জীবন আনন্দ দাস। কি দেখো আমার করে, আমার ভিতরে আমি দেখি, আমি কি কেবলই দেখি নিহারিকা, শুধু পটে লেখা। ভালোবেসে দেখি আছে মেয়ে মানুষেরে, আমি তাই চোখে চোখে ভালোবাসা দেখি। ভাবি বেচাল ছেলের মতো বেয়াদব কণ্ডুক্তিগুলি কি করে যে প্রতিদিন লজ্জাহীন নাচায় আমাকে। তোমার শয়ন ঘরে সারা রাত নাচি ধেই ধেই, তুমি থাকো আমি থাকি পাশাপাশি, দুইজন দুই ফ্ল্যাটে, কোনোই দেয়াল যেন নেই মাঝখানে, চোখে চোখ থাকে। হাতের ভিতরে তার মাংসপিণ্ড জলে কথা দিয়ে কথাকে জড়াই, ক্ষীণ কথাটি আলো দেয় কৃষ্ণ কররেখার আধারে। তবু রোজ মন এসে বলে ভালোবাসা বলে কিছু নাই, মৃত্যু আর অভাব অক্ষমতা রমণীরা জীবনে সমান দোষর। আমি যাকে ভালোবাসি, আমি যাকে চিনি সবচেয়ে প্রিয়জন, সে আমার জন্মবধি অভিন্ন মরণ। কিছুই হয় না বলে লিখেছি কবিতা, আত্মাতৃষ্টি ছাড়া এর পুণ্য এর মূল্য কোনো কিছু নাই। উপরন্তু তুমি রৌদ্রু, ওখানে যেতে ভয় পাই, যেহেতু বন্যাকে রুখে কবিতার জ্যোতিচিহ্ন নয়, প্রেমের আগুনে পোড়া কোমল মমের সাদা ছাই। তবুও কবিতা লিখি, কবিতার অন্তরালে তোমাকে জানাতে চাই এবং বানাতে চাই একটি শব্দের মানুষ ঠিক আমার মতো করে, মৃত্যুহীন তোমার ভিতরে। সবচেয়ে কম দাবি নিয়ে যার সাথে নিত্য সহবাস, সবচেয়ে কম কথা বলে যাকে খুব কাছে পাওয়া যায়, সবচেয়ে কম ভালোবেসে যার কাছে অভিমান থাকে, তাকেও বিরক্ত করি মাঝে মাঝে, তাকেও জাগাই ডেকে সময়ে অসময়ে মধ্যরাতে। সাধুসঙ্গ সে মানুষ মুহূর্তেই রক্তের শাড়ি পরে হয়ে ওঠে আকাঙ্ক্ষিত নারী, পায়েতে ঘুঙুর বাঁধা, টোপায় অজস্র বাঁকানো চুল, বাহুর বৃত্তে নৃত্য করে কাঁপায় আমাকে। আমি তার মৃতদেহ সযত্নে টাকার মতো বেদনার বাক্সে তুলে রাখি। একটি মুহূর্ত আসে যখন আমি নিজের কাছে নিজে ধরা পড়ে যাই, একটি মুহূর্ত আসে যখন সন্ধ্যা নামে, বিশ্বাসের খাড়া সিঁড়ি বেয়ে একটি আল্লাহর বন্দা উপরের দিকে ওঠে, সমুদ্রের শঙ্খ ডাকে, অগ্রাণের শীতল বাতাসে আকাশে ঈশ্বর খোঁজে, ক্ষীণ কণ্ঠে পাখি দেখে বলে ওঠে এই ভগবান আমাকেও পাখা দাও, তোমাকে বিশ্বাস করি। বন্ধুরা নাস্তিক জানে, সুতরাং বলো না তাদের কিছু কিছু রক্ত সত্য সংগোপনে জলে। আমাদের কারো কারো জীবনের মাঝে আজীবন একজন জানতে চেয়েছিলেন ভগবান কি আছেন। আমি খুশি করে তাকে ব্যক্ত করে বলেছিলাম ব্রেথেলা, তুমি জানতে চেয়েছিলে ভালোবেসে এখনো আগের মতো দুঃখ পাই কিনা। আমি হেসে হেসে কত সহজেই প্রশ্নের জবাব দিয়েছি। প্রথমটির জন্যে ক্ষমা চেয়েছি রাতে, দ্বিতীয়টি তোমার সান্নিধ্য লোভে তোমাকে ঠকানো, মিথ্যে বলা, সত্য শুধু প্রকাশ্যে জলে। মৌথুন শেষ হয়ে গেলে নিজেকেও যেমন দোষী অপ্রিয় মনে হয় অবসাদ ছাড়া দেহে, টানায় তাবুকে আমাকে ঠিক সেরকমই ক্লান্ত অবসাদ আজ আমার কপাল জুড়ে। তাই বসে আছে মূল লুভি মৎস্য শিকারীর মতো জলহীন অতল পুকুরে। মৎস্য কি শয়ন করে, চোখ বুজে ঘুমায় কখনো? আমি সেই অতল জলের সত্য জেনে নিতে গিয়ে একটি অনামা ঝিলে আজ রাত মৎস্যদের প্রধান অতিথি হয়েছি। চারপাশে রূপচাঁদা শীত মাখা মাঠ, যেন জীবনের এক অপরন্ত আনন্দের মেলায় ভেসেছি আমি। এভিনিউ জানা নেই, সব স্টেজে জল অন্ধকার। কোন ব্লকে তুমি থাকো? পাতালের গভীর খাতে জমে আছে সবুজ ঘাস পুষ্পিত লনে। এত পথ হেঁটে এসে ফিরে যেতে হবে ব্যর্থতার মূর্ত করলবে। তোমাকে দেখার নামে দেখেছি অনেক জলের ভিতরে গিয়েছি চলে, যে ঘরে স্নানের শেষে রমণী বদল করে রাতের অপবিত্র পোশাক, আমি তার সেই আবা আষ্টেহীন দেহ দেখেছি লেলিন শিখায়। ধন্যবাদ।